যাচ্ছি এবিসি পয়েন্টে ট্রেন রেস্টুরেন্টে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট। দেখো আমরা কে কে যাচ্ছি। আমরা সবাই, এই যে আমার শাশুড়ি মা, শ্বশুর, এই যে আমার ছোট, এই যে আমার বড়। গুড মর্নিং। দেখো আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে, আমাদের সবাইকে নিয়ে যাচ্ছে। আমিও পার্টি রাইড করতে কিন্তু ভয় লাগে। রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশনের রাস্তা দিয়েই আমরা এবিসি পয়েন্টে যাব। এটা অনেক দিকে যাওয়ার সুবিধা আছে, কিন্তু ওই সুবিধাটা মানে আমাদের হয় যে আমরা রামকৃষ্ণ মিশন রেস্টুরেন্টে এসে গেলাম। এই যে এই রেস্টুরেন্টটাতে আজকে আমরা লাঞ্চ করব বাচ্চাদেরকে নিয়ে। ওদের তো একটু আউটিং লাগে সানডেতে, তাই দেখতে থাকো। এই যে আমার শাশুড়ি মা। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, চাইলে তোমরা সবাই আসতে পারো বাচ্চাদেরকে নিয়ে, নিজেদেরও ভালো লাগবে। দেখো কত সুন্দর একটা রেস্টুরেন্ট। আমরা আগের বার এসেছিলাম কিন্তু ব্লগ বানাইনি, আজকে বানাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। দেখো এই যে ট্রেনের লাইনগুলো, এই যে ট্রেনের লাইনগুলো, এই লাইনগুলোতে আসবে ট্রেন, আর এটার ভিতরে রেসিপি থাকবে, ওগুলো সার্ভ করা হবে। রেস্টুরেন্টের সব দিকে ট্রেনের ইয়ে আছে, লাইন আছে, লাইন করা আছে, লিফট আছে দুই ধারে। দেখো এখান থেকে ভিউ অনেক সুন্দর দেখা যায়, বাইরের কাছে গ্লাসগুলো বাইরে। দেখো খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, তোমরা সবাই চাইলে আসতে পারো। আমার যারা ফ্রেন্ড আছো তারা আমাকে বলবে আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? দেখি খুব এনজয় না চিকু? এই দেখো এই যে লাইনগুলোতে দিয়ে সার্ভ করে সব টেবিলে টেবিলে যায়, তবে ডিশগুলোর সাথে সার্ভ হয়, আসতে থাকে এরকম ভাবে। এই যে ট্রেন, বোতলটা সরাও তো। এটা আবার চলে যাবে। আজকে আমরা যে লাঞ্চ করবো সেটা হলো বুফে সিস্টেম। তোমরা স্টার্টার দিও, এখন দেখো তোমরা বুফে সিস্টেম। এই যে কি কি আছে এটা তোমাদেরকে দেখাচ্ছি, বুফে সিস্টেমে কি কি থাকে। এই যে স্যালাড, আচার, তন্দুরি, মিক্স ভেজ, ফ্রাইড রাইস, ডাল, পনির, চিকেন, মটন, ডেজার্ট। সবাই দেখো খাচ্ছে। শেষ করে এই যে আমরা বেরিয়ে পড়লাম এই যে রেস্টুরেন্টের থেকে। তোমরা বলে দিও রেস্টুরেন্টটা তোমাদের কেমন লাগলো। ওকে, টাটা, বাই বাই।